নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। মানসী স্টোরি ব্লগে সবাইকে স্বাগত। এই দেখুন, আগেও দেখিল না, দেখুন এখন বর্ষাকালে পান গাছটা দেখুন একবার, পাতায় চারিদিকে দেখুন লতা পাতা। আমার একটু গাছ লাগানোর একটু শখ। যেখান থেকে দেখি, নার্সারি হোক যেখান থেকে দেখি, গাছ কিনে নিয়ে চলে আসি। এই দেখুন, অবশ্য পান গাছটা আমি কিনিনি, আমাকে একজন দিয়েছিল। এই দেখুন কত সুন্দর পান পাতাগুলো, দেখতে পাচ্ছেন? এই দেখুন এক একটা পান পাতার সাইজ। আমি আর আগের ব্লকেও দিয়েছিলাম এই পান গাছটা। এই দেখুন খুব সুন্দর। আমি একটা সাদা ফুল গাছ টগর লাগিয়েছি। এই দেখুন ফুলটা দেখুন কত সুন্দর। এখানে অনেক রকমেরই গাছ আছে। এখানে জল উঠে যায় বলে বালতি, টবে, বস্তায় সবকিছুতে দেওয়া হয়। ঠান্ডা লেগেছে, খুব কাশছে, ওষুধও খাচ্ছে, ডাক্তারও দেখিয়েছি। ঘরোয়া টোটকা হয়েছে করবো, যেটা বলে সিরাপ, ঘরোয়া সিরাপ। যেখানে বাসক পাতা নিয়ে নিয়েছি, অনেকেই চেনো তোমরা। এই যে বাসক পাতা, এটা তুলসী পাতা, এটা পান গাছ তো তোমরা দেখেইছো আগে, আমাদের বাড়িতে নিজেদের পান গাছ আছে। এই যে পান পাতা নিয়ে নিয়েছি, বেশ অনেকগুলোই নিয়ে নিয়েছি। 3বার করে খাওয়াতে হবে, সকাল দুপুর রাত্রির। এই দেখো, শুধু এখানেই শেষ নয়, আরো দিতে হবে। এখানে নিয়ে নিয়েছি তেজপাতা, একটু ভালো সুগন্ধির জন্য, ভালো ফ্লেভার আসবে। এখানে একটু আদা নিয়ে নিয়েছি, এখানে জষ্টি মধু নিয়ে নিয়েছি, এখানে কাঁচা হলুদ নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি দেখো লবঙ্গ, দারচিনি, এলাচ নিয়ে নিয়েছি। একটু নুন লাগবে। এগুলো কিন্তু ঘরোয়া টোটকা, কিন্তু দারুণ কাজ দেয়। কিন্তু আমি কোনোদিন অবশ্য করিনি, আমাকে একজন আমার বান্ধবী বলল, আমি দেখি করে। আশা করি এগুলো সবই ঘরের ন্যাচারাল জিনিস, ভালোই হবে, তাই না? দেখি না ঘরে। কাশিটা আগের থেকে একটু কমেছে, তবু একটু খাওয়ালে আর একটু ভালো রিলিফ পাবে ও। ঠিক আছে, এগুলো সব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এগুলো একটুখানি থেতো করে নেবো। থেতো করে তারপর আবার আমি এগুলো বেশ করে ডলে ডলে ধুয়ে নিয়েছি। দেখুন পাতাগুলো সব ছিঁড়ে গেছে। এই যে আমি আবার একবার ভালো করে সব ধুয়ে নিয়েছি। এই যে এগুলো সব থেতো করা হয়ে গেছে, সব একসাথেই থেতো করে নিয়েছি। এই যে এই গ্লাসটা নেবো, এই গ্লাসে 4 গ্লাস জল দেবো। এই গ্লাস, আমার মেয়ে খায় জল, 4 গ্লাস জল মেপে মেপে। এই যে 1 গ্লাস, 2 গ্লাস। আমি স্টিলের বাটিতেই বসাচ্ছি, কারণ সিলভারের বসালে কি ওর কষ্টটা উঠবে। 3 গ্লাস। মোড়ে মোড়ে কিন্তু 4 গ্লাস জলটা শুকিয়ে কিন্তু 3 গ্লাস হবে, তখনই গ্যাসটা কিন্তু বন্ধ করে দিতে হবে। 4 গ্লাস, ব্যাস, আর দেবো না। প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিনই ভাবে যে একদিন করে 10 দিন খাওয়াবো, কিন্তু সেটা হবে না। টাটকা জিনিস টাটকা ভাবে খাওয়াতে হবে। এর মধ্যে এবার এগুলো সব ঢেলে দেবো। নুন দিয়ে দেবো, যে নুন আমরা রান্নার জন্য ব্যবহার করি, সাদা নুন, সেই নুনই দেবো। আর যখন এটা ঠান্ডা হয়ে যাবে, নামাবে যখন, একটা কোনো কিছু পাত্রে রেখে দেবে। আর যখনই খাওয়াবে বাচ্চাকে, তখনই উষ্ণ একটু গরম করে নেবে, তার মধ্যে একটু মধু দিয়ে খাওয়াবে। চলো এবার এটা একটু নাড়িয়ে দিই, বসিয়ে দিলাম। এবার একটা কিছু দিয়ে ঢাকিয়ে দেবো। দেখো ঢাকনাটা খুলে এবার একটু নাড়িয়ে দিই। জলটা কতটা লাল হয়ে গেছে দেখো।
অনেকটা কিন্তু জল ছিল, শুকিয়ে শুকিয়ে একদম কাজ করে। কিন্তু আদা কিন্তু সর্দি কাশির জন্য, গোলমরিচ, বাসক পাতা, তুলসী পাতা, তেজপাতা সবকটাই কিন্তু একদম ন্যাচারাল জিনিস, দারুণ কিন্তু সর্দি কাশির জন্য উপকার। হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিই। আর একটু ঠান্ডা হলে এটা একটু ছাঁকনি দিয়ে ছেঁকে একটা পাত্রে রেখে দেবো। তারপর অল্প অল্প করে 3বার করে যখনই খাওয়াবো উষ্ণ গরম করে নিয়ে তার মধ্যে 1 চামচ মধু মিশিয়ে খাওয়াবো। ঠিক আছে, চলো এখানে গ্যাসটা বন্ধ করে দিই। চলো ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবার খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগ নিয়ে আসবো। টাটা।